মাত্র ৩,০০০ টাকায় সিঙ্গারের মতো একটি মাল্টিন্যাশনাল ব্র্যান্ডের ১১ কেজি সেমি অটো ওয়াশিং মেশিনটি নিতে পারবেন এখনই। কি অবাক হচ্ছেন? হ্যাঁ দর্শক, মাত্র ৩,০০০ টাকায় সিঙ্গারের মতো একটি ব্র্যান্ডের ১১ কেজি সেমি অটো ওয়াশিং মেশিনটি কীভাবে নেবেন এবং কি রয়েছে এই ১১ কেজি ওয়াশিং মেশিনের ভিতরে, কী ফিচার্স পাবেন এবং বিস্তারিত সব কিছু আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। যদি আপনি ১১ কেজি ওয়াশিং মেশিনটি মাত্র ৩,০০০ টাকায় নিতে চান তাহলে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে কথা না বাড়িয়ে আসলে মূল ভিডিওতে চলে যাই। প্রিয় দর্শক, চলছে শীতকাল, আর এই শীতকালে কষ্ট হয়ে যায় ঠান্ডা পানিতে কাপড়গুলো ধোয়া, বিশেষ করে আমাদের ঘরের মা বোনদের। তাই আপনি কিন্তু চাইলেই এখন সিঙ্গার থেকে সেমি অটো ১১ কেজি ওয়াশিং মেশিনটি নিয়ে নিতে পারেন। হয়তো ওয়াশিং মেশিনের কথা শুনলেই আমাদের সর্বপ্রথম যেই কথাটি আসে সেটা হচ্ছে দাম। হয়তো অনেক দাম হবে, যার জন্য আমরা কিনতে সাহস পাই না। কিন্তু আপনি বিশ্বাস করবেন না যে মাত্র ৩,০০০ টাকা দিয়ে কিন্তু আপনি সিঙ্গারের একটি ১১ কেজি সেমি অটো ওয়াশিং মেশিনটি নিতে পারেন। দেখতে পাচ্ছেন এই ওয়াশিং মেশিনটি, এটি হচ্ছে সিঙ্গারের সেমি অটো ১১ কেজি ওয়াশিং মেশিন, যার মডেল নাম্বারটি আপনারা এখন ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। এটির যে ড্রামটি রয়েছে, প্রথম ড্রামটি, এটি হচ্ছে ১১ কেজি ধারণ ক্ষমতা, মানে আপনি এখানে ভিজা কাপড় ১১ কেজি ওয়াশ করতে পারবেন। এটি সম্পূর্ণ সেমি অটো এবং এটির অপারেটিংটাও খুব সহজ। আমরা বিশেষ করে যারা প্রবাসী ভাইয়েরা আছি তারা কিন্তু বিদেশে অনেকেই এই ধরনের সেমি অটো ওয়াশিং মেশিন ব্যবহার করি, কারণ এগুলো ব্যবহার করা খুবই সহজ এবং খুব সিম্পল। ঘরের মা বোনরা হয়তো ওয়াশিং মেশিনের ব্যবহার বিধি বোঝেন না বা পারেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি সেমি অটো ওয়াশিং মেশিনটি ব্যবহার করতে পারেন বা নিতে পারেন, কারণ এটি ব্যবহার করা একেবারেই পানির মতো সহজ। এটির সম্পূর্ণ ক্যাপাসিটি রয়েছে ১১ কেজি, মানে ওয়াশ করার ক্যাপাসিটি। এবং তার পাশে যে আরেকটি ড্রাম দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে স্পিন ড্রাম, মানে আপনি কাপড়গুলো ওয়াশ করার পরে এখানে দিলে এই পানিটা ঝরিয়ে চিপড়িয়ে দিবে। আর এই ড্রামের ধারণ ক্ষমতা হচ্ছে ৬ কেজি, মানে আপনি ওয়াশ করতে পারবেন ১১ কেজি এবং কাপড় চিপড়াতে পারবেন একসাথে ৬ কেজি। এর উপরের পকেটটি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ গ্লাস, টেম্পারেচার গ্লাসে ঢাকা। এটি উঠালেই আপনারা এই ওয়াশিং মেশিনের সম্পূর্ণ অপারেটিং সিস্টেমের বাটনগুলো পেয়ে যাবেন, মানে রেগুলেটর পেয়ে যাবেন। এটি কিন্তু ফ্যানের রেগুলেটরের মতো সব সিস্টেম, যা ডান দিকে ঘুরিয়ে ঘুরিয়ে আপনি সম্পূর্ণ কাজ করতে পারবেন। এতে রয়েছে সর্বোচ্চ ১৫ মিনিট পর্যন্ত টাইম সেট আপ করা, মানে ওয়াশের। তারপরে রয়েছে আপনি কী ধরনের কাপড় দিলেন সেটা সেট করা। তারপরে রয়েছে স্পিন টাইমার এবং তারপরে রয়েছে ড্রেন করা, মানে ওয়াশ করার পরে আপনি ডান থেকে ঘুরিয়ে দিলেই ড্রেন, মানে পানিটা চলে যাবে। তো সব ধরনের বাটন, মানে রেগুলেটর কিন্তু এখানে রয়েছে, যা ডান দিকে ঘুরিয়ে দিলেই সম্পূর্ণ কাজ করবে। এবং এর উপরে দুই কর্নারে দুটা পানির লাইনের অপশন দেওয়া রয়েছে, যেখানে আপনি একটি পাইপের মাধ্যমে, যে দেখতে পাচ্ছেন যে এই পাইপটি আপনি একটি মাথা এখানে ফিট করে দিবেন এবং অপর একটি মাথা আপনি আপনার বেসিনের কলে ফিট করতে পারেন বা যে কোনো পানির কলে ফিট করে কিন্তু আপনি অনায়াসে খুব সিম্পলভাবে এখানে পানি দিতে পারেন। এবং ম্যানুয়ালিভাবে পানি দেওয়ার পরে আপনি এখানে ম্যানুয়ালিভাবে ডিটারজেন্ট দিবেন এবং কাপড় দিবেন, সেটা ওয়াশ হয়ে গেলে ঠিক পাশের ড্রামে কিন্তু আপনি এটা স্পিন করে চিপড়ে নিতে পারছেন এবং তারপরে আপনি রোদে শুকিয়ে নেবেন। এতে করে কিন্তু আপনার পানিতে হাত দেওয়া লাগবে না বা পানিতে ঘন ঘন হাত ভিজানো লাগবে না এবং কাপড়টি ওয়াশ হয়ে গেল। কারণ এই ঠান্ডা পানিতে কাপড় ওয়াশ করতে করতে কিন্তু আমাদের অনেকের ঠান্ডা সর্দি কাশি লেগেই যায়। এখন কথা হচ্ছে এই ওয়াশিং মেশিনটির ওয়ারেন্টি কত। এই ওয়াশিং মেশিনটির আপনি শুধু মোটরের ওয়ারেন্টি পেয়ে যাবেন ৫ বছর এবং এছাড়া যে অন্যান্য যে পার্টস রয়েছে এই পার্টসের ওয়ারেন্টি পাবেন আপনি ২ বছর। সম্পূর্ণ কিন্তু হোম সার্ভিস। যদি কোনো প্রকার সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু সিঙ্গারের হেল্পলাইনে কল করলেই টেকনিশিয়ান সরাসরি আপনার বাসায় চলে যাবে এবং আপনার বাসায় গিয়ে ওয়াশিং মেশিনটি ঠিক করে দিয়ে আসবে। ৫ বছর মোটর এবং ২ বছর হচ্ছে আদার্স পার্টসের ওয়ারেন্টি। এই ওয়াশিং মেশিনটি আপনি সমস্ত বাংলাদেশে যত সিঙ্গারের আউটলেট রয়েছে সবখান থেকে আপনি সংগ্রহ করতে পারবেন, আপনি যে কোনো জেলারই হন না কেন। এই ওয়াশিং মেশিনটির বিদ্যুৎ বিল নিয়ে কিন্তু আপনার একেবারে চিন্তা ভাবনা করার দরকার নেই, কারণ খুবই সীমিত বিল আসবে। এটি দেখতে পাচ্ছেন খুবই সীমিত ওয়াট। তো ধারণা করা যায় যে একটি ওয়াশিং মেশিন যদি আপনি ৩০ ঘন্টা ব্যবহার করেন তাহলে একটা ওয়াশিং মেশিন থেকে ৩০ ঘন্টায় সর্বোচ্চ ১৮০ থেকে ২০০ টাকা বিল আসে। আমরা অনেকেই হয়তো ধারণা করি যে ওয়াশিং মেশিন ব্যবহার করলে কিন্তু হয়তো অনেক টাকা বিদ্যুৎ বিল আসে। এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। একটি ঘরের
সবচেয়ে বিদ্যুৎ বিল টানে হচ্ছে একটি ঘরের সিলিং ফ্যান। ঠিক আছে, যাই হোক, বলছিলাম সিঙ্গারের ওয়াশিং মেশিন নিয়ে, সেমি অটো নিয়ে। তো প্রিয় দর্শক, মোটামুটি কিন্তু সম্পূর্ণ ডিজাইন, খুব আকর্ষণীয় ডিজাইন দেখতে পাচ্ছেন আপনারা। এবং এর উপর যে গ্লাসটি রয়েছে এটা কিন্তু সম্পূর্ণ টেম্পারেচার গ্লাস, এটা কিন্তু সহজে ভাঙবে না, নষ্ট হবে না। এবং এর উপর যে ডিজাইন রয়েছে সবগুলি বলেন, এবং সাইডের বডিটা হচ্ছে প্লাস্টিক ফ্রেমের। তবে প্লাস্টিক হলেও এতে ভালো মানের প্লাস্টিক ব্যবহার করা হয়েছে, খুবই চমৎকার, খুবই হালকা হয়, আপনি যে কোনো ঘরের যে কোনো প্রান্তে আপনি নিজেই ক্যারি করতে পারবেন। এছাড়াও এটি কিন্তু সুপার ব্র্যান্ড অ্যাওয়ার্ড প্রাপ্ত এই সিঙ্গারের ওয়াশিং মেশিনগুলো 2024 সালের সুপার অ্যাওয়ার্ড পেয়েছে। এবং আপনি নির্দ্বিধায় চোখ বন্ধ করে কিন্তু ম্যানুয়াল সেমি অটো ওয়াশিং মেশিনটি নিতে পারেন যদি আপনার বাজেট কম থাকে। এখন কথা হচ্ছে, আমি ভিডিওর প্রথমেই বলেছিলাম যে 3000 টাকায় ওয়াশিং মেশিন। তো আপনি 3000 টাকা কীভাবে নেবেন? 3000 টাকা ওয়াশিং মেশিনটি নিতে হলে এই ওয়াশিং মেশিনটির মূল দাম হচ্ছে 19,490 টাকা। তো এই ওয়াশিং মেশিনটির দাম হচ্ছে 19,490 টাকা। আপনি প্রথমে মাত্র 3000 টাকা জমা দিয়ে সিঙ্গারের শোরুম থেকে নিতে পারবেন এই ওয়াশিং মেশিনটি, এবং বাকি 16,000 টাকা আপনি মাসিক কিস্তিতে, মানে 6 মাসের কিস্তিতে দিতে পারবেন। তার মানে আপনার মাসিক আনুমানিক কিস্তি পড়ছে 2,666 টাকা। আমি আবারও বলছি, ওয়াশিং মেশিনটির দাম হচ্ছে 19,490 টাকা, এবং 6 মাসের কিস্তিতে আপনার কোনো প্রকার ইন্টারেস্ট লাগবে না, শুধুমাত্র এগ্রিমেন্ট চার্জ লাগে 325 টাকা। তো সব মিলিয়ে আপনি 3,000 সামথিং জমা দিলেই আপনার বাকি টাকাটা আপনি মাসিক কিস্তিতে পরিশোধ করবেন, কোনো প্রকার ইন্টারেস্ট ছাড়া। আপনি কিন্তু অন্যান্য কোম্পানিতে একটা ওয়াশিং মেশিন বা যে কোনো পণ্য কিনতে গেলে সেখানে কিস্তিতে একদম, নগদ একদম, কিন্তু সিঙ্গারে কিন্তু আপনি 6 মাসের কিস্তিতে পাচ্ছেন কোনো প্রকার ইন্টারেস্ট ছাড়া। তাই মাত্র 3,000 টাকা জমা দিয়ে মাসিক কিস্তি মাত্র 2600 টাকা করে দিতে পারবেন আপনি অনায়াসেই। তো কষ্ট না করে এখনই সিঙ্গার থেকে ওয়াশিং মেশিনটি নিয়ে আসেন। তো এই ছিল ভিডিও। যদি কোনো ইনফরমেশন জানার থাকে তাহলে অবশ্যই আপনি আমাকে কমেন্টসে জানাতে পারেন, অথবা আমাকে আমার ফেসবুক পেজে নক করতে পারেন। যাই হোক দর্শক, ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, এবং পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।